120 স্কয়ার ফিটের যদি আপনার স্পেস হয় তাহলে আপনি যে কোনো জায়গাতে পোর্টেবল এসিটা ব্যবহার করতে পারবেন। 12000 BTU আছে অ্যাকুরেট। নরমাল একটন এসিতে যে পরিমাণ ঠান্ডা পাবেন এটাতে তাই পাবেন। যেখানে আপনি এসি ব্যবহারই করতে পারছেন না সেখানে কিন্তু আপনার এই এসিটা অনেক বড় একটা সাপোর্ট দিবে। মূলত একটা পাইপ লাগানো হবে, এরকম একটা পাইপ থাকবে। এই পাইপটা দিয়ে জানলা দিয়ে আমরা বের করে দেব গরম বাতাস। অটো অপশন আছে, রুমের টেম্পারেচার দেখে সে বাড়বে কমবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো আপনাদেরকে গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি। আসলে অনেকেই কিন্তু চান পোর্টেবল এসি অনেকে ভাড়া বাসাতে থাকেন, এসি ফিট করতে চান না। যাদের এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সুবিধার জন্য আসলে এসি দরকার, তাদের জন্য আমরা পোর্টেবল এসি দেখাবো, তাও আবার গ্রি ব্র্যান্ডের। ওকে, তো আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে ক্রোকারিস পার্ক, বাংলাদেশের অন্যতম ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমাদের সঙ্গে বাবু ভাই আছেন। বাবু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি চলে আসলো বাংলাদেশে। জি। আচ্ছা, এর আগে তো আমরা পোর্টেবল এসি গ্রি ব্র্যান্ডে দেখি নাই। গ্রি ব্র্যান্ডে আসলে আমরা শুরু থেকেই গ্রি ব্র্যান্ড বিক্রি করছি, তবে রিসেন্টলি কিন্তু টানা 6 মাস এটা বাজারে ছিল না, স্টকে ছিল না, তো নতুন করে আবার আমাদের কাছে চলে আসছে। তো আজকে কিন্তু আমরা আবার এটার মধ্যে একটা ডিসকাউন্ট দিব। ওকে, আমাদের কাছে মূলত রয়েছে 1 টনের পোর্টেবল এসি, আর গ্রি ব্র্যান্ডের শুধুমাত্র 1 টনেরই হয়। আচ্ছা, আমি আগে ক্লিয়ার করে দিই আসলে কাদের জন্য হচ্ছে পোর্টেবল। হ্যাঁ, ধরেন আপনি সরকারি জব করেন, এখন বিভিন্ন সময় আপনার বিভিন্ন জায়গায় শিফট করতে হচ্ছে। এখন এই ক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের এসি লাগাতে পারছেন না, কারণ যখন আপনি এই এসিটা সেট করবেন 6 মাস পরে যখন চলে যাবেন এই এসিটা আবার খুলে নিয়ে যেতে হবে। এবং এটার জন্য অনেক ঝামেলা আছে, এখান থেকে নিয়ে আবার ওইখানে যখন আপনি ইনস্টলেশন করবেন এটার পিছনে খরচ আছে। অনেক সময় দেখা যায় এগুলোর পাইপ ফেটে যায়, পাইপটা ফেটে গেলে নতুন করে আবার পাইপ কিনতে হয়। অনেক সময় দেখা যায় এসিরও একটা প্রবলেম হয়ে যায় বারবার খোলা লাগানোর কারণে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই এসিটা আপনি চাইলেও নিতে পারছেন না। আবার অনেক জায়গায় আছে যে সরকারি জব করেন কিন্তু আপনার যে স্থান, ওই স্থান অনুযায়ী আপনি বাড়িতে পোর্টেবল এসি এই ধরনের এসি লাগাতে পারছেন না, আপনি ওয়াল স্প্লিট এসি গুলো লাগাতে পারছেন না আপনার পারমিশনের কারণে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে গরমের একটা অসহ্য সময়, এই সময়টা কিন্তু একটা এসির দরকার সবার জন্য। এখন এসি আসলে বিলাসিতা না, এখন এসিটা হচ্ছে প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আপনি এটা যেহেতু নিতেই পারছেন না, তখন কিন্তু অল্টারনেটিভ হিসাবে আপনি পোর্টেবল এসিটা নিতে পারেন। এবং অ্যাভেলেবেল জায়গাতে দেখা যাচ্ছে যে যারা বিশেষ করে হোস্টেলে থেকে পড়াশোনা করে, আপনি চাইলে কিন্তু সেখানে এসি লাগাতে পারছেন না, কারণ আপনি একটা লিমিটেড সময় থাকবেন আবার চলে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার জন্য হচ্ছে এই পোর্টেবল এসি। আপনি যদি এসিটা নেন, আপনি যেখানেই থাকেন না কেন, যখন ব্যবহার করলেন আবার যখন আরেক জায়গায় চলে যাবেন, এটা চাকা সিস্টেম, এটা নেওয়া যায় খুব সুন্দরভাবে, এক রুম থেকে আরেক রুমে এটা মুভ করা যায়। দেখেন কি সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে যে আপনারা পাশাপাশি ব্যবহার করতে পারছেন। আবার অনেকেরই আছে বাসা বাড়িতে এসি লাগানো আছে, কিন্তু দেখা যাচ্ছে যে খাবার স্থানে, বসার স্থানে বা ভিন্ন ভিন্ন জায়গাতে আপনি চাচ্ছেন যে এরকম একটা পোর্টেবল এসি রাখতে, যে এটা সেখানে নিয়ে বেডরুমে এসি আছে, তারপরে একটা নিয়ে নিলেন, এটা ব্যবহার করলেন এক রুম থেকে আরেক রুমে শিফট করে। তো তাদের জন্য এটা ছোটখাটো ডক্টর চেম্বার, তারপরে দেখা যায় ছোটখাটো পার্লার বা ছোটখাটো অফিস যারা আছে এই ধরনের এসি লাগাতে পারছেন না, তাদের জন্য মূলত হচ্ছে পোর্টেবল এসি। আর পোর্টেবল এসির জন্য একটা সাইজ লিমিটেড আছে, এটা হচ্ছে 120 স্কয়ার ফিট। 120 স্কয়ার ফিটের যদি আপনার স্পেস হয় তাহলে আপনি যে কোনো জায়গাতে পোর্টেবল এসিটা ব্যবহার করতে পারবেন। আর আমরা যে ব্র্যান্ড নিয়ে কথা বলছি এটা হচ্ছে গ্রি ব্র্যান্ড। গ্রি ব্র্যান্ড সম্পর্কে তো আসলে কিছু বলার নাই, এদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে মানুষ জানে বুঝে। এটা 12000 BTU আছে অ্যাকুরেট। আপনি নরমাল একটন এসিতে যে পরিমাণ ঠান্ডা পাবেন এটাতে তাই পাবেন। এটা হচ্ছে মূলত লাইট ইউজ, আর ওয়াল মাউন্ট যেগুলো আছে এগুলো হচ্ছে এক্সট্রিম। হ্যাঁ, লাইট ইউজ বলতে বোঝাচ্ছে যে এটা যখন আপনি দিবেন এটা আস্তে আস্তে রুমটাকে ঠান্ডা করবে। দেখা যাচ্ছে যে আপনার 120 স্কয়ার ফিটের একটা রুম ঠান্ডা করতে 10 থেকে 12 মিনিট সময় নেবে। এবং একটা ব্যাপার হচ্ছে যে যেখানে আপনি এসি ব্যবহারই করতে পারছেন না সেখানে কিন্তু আপনার এই এসিটা অনেক বড় একটা সাপোর্ট দিবে। এবং এই পোর্টেবল এসি গুলো কিন্তু ওয়াট অনেক কম নেয়, যার কারণে ওই ধরনের এসির তুলনায় এটার বিল আরো অর্ধেক আসবে, মানে বিলটা অনেক কম আসবে এবং ব্যবহারটা অনেক সহজ হয়ে যাবে। আপনি গ্রামে চাইলে গ্রামে নিয়ে গেলেন, ঢাকায় আসার সময় সাথে করে নিয়ে আসলেন। অনেক ময় মুরব্বী আছে বাসায় একদম এসি ছাড়া চলতেই পারে না, গ্রামে যাচ্ছেন সাথে করে এটা দিয়ে দিলেন। তো এই ধরনের সাপোর্টের জন্য পোর্টেবল এসির আসলে বিকল্প কিছু নাই, যার জন্যই আমরা পোর্টেবল এসি গুলো বারবার বিজ্ঞাপন করে দেখাচ্ছি এবং এটার সম্পর্কে আমরা বিবরণগুলো দিচ্ছি, বলছি। আর এটার উপরে কিন্তু আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আচ্ছা, পোর্টেবল এসির সাথে কি কি থাকে সেটা আমি একটু বলে নেই। এই পোর্টেবল এসিটা ঠান্ডাটা দিবে এখান থেকে। হ্যাঁ, এটা একটা অংশ, এই একটাই মেশিন, এখানে আলাদা কোনো পার্ট নাই। আর এটার পিছনে দেখেন এখানে হচ্ছে আপনার
চেম্বার আছে, এই জায়গাটা থেকে মূলত একটা পাইপ লাগানো হবে, এরকম একটা পাইপ থাকবে, এই পাইপটা দিয়ে জানলা দিয়ে আমরা বের করে দেব গরম বাতাস, এবং নিচ থেকে এটা হচ্ছে আপনার কন্ডেন্সারের চেম্বার, এখানে হচ্ছে কম্প্রেসর থাকবে, এখান থেকে মূলত এটা হচ্ছে ইনডোর চেম্বার, এটা হচ্ছে আউটডোর চেম্বার। ওকে, এটার মাধ্যমে মূলত এখান থেকে আপনি ঠান্ডা বাতাসটা পাবে। ওকে ওকে, জি সুন্দর। আর এই প্রোডাক্টটা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এটার সাথে 1 বছরের পার্টস ওয়ারেন্টি, কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব। আচ্ছা, অ্যাকসেসরি যা যা দেওয়া সব এটার মধ্যে দেওয়া আছে। আচ্ছা, মানে সবই থাকবে সাথে। হ্যাঁ, এটার সাথে আপনার কনভার্টার, পাইপ এবং একটা রিমোট থাকবে, আপনি বেড থেকে শুয়ে শুয়ে এটা ব্যবহার করতে পারবেন, এবং এটা ঠান্ডাও খুব ভালো। এখানে কিছু অপশন আছে, আমি দেখিয়ে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই এসিটা অন করার পরে আমি আপনাকে একটু দেখাই। এই যে দেখেন, এসিটা যখন আপনি অন করবেন সাথে সাথে এটা টেম্পারেচারটা শো করবে, এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট কুল অপশন চলে আসছে। এই যে দেখেন, এখনই গরম বাতাসটা বের হয়ে যাচ্ছে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে হেলথ অপশন আছে, প্লাস এটা যখন অটো মোডে চলে এটা লো, আপনি চাইলে এটা বাড়াতে পারবেন, মিডিয়াম, এই যে হাই, এবং এটা অটো অপশন আছে, রুমের টেম্পারেচার দেখে সে বাড়বে কমবে। এখানে অটো অপশনটাও দেওয়া আছে, এই যে এটা হচ্ছে অটো অপশন। হ্যাঁ, আর এখানে কয়েকটা মোড আছে, সেটা আমি একটু দেখাই। এটা কুল অপশন, এই যে দেখেন এটা হচ্ছে ড্রাই অপশন। এখন বাতাসটা দেখেন একদম লাইট ভাবে আসবে, আপনি হাত দিলে বুঝতে পারবেন। দেখেন বাতাসের প্রেসার দেখছেন? হ্যাঁ। এরপরে আবার এটাতে আছে ফ্যান অপশন। ফ্যান অপশন মানে নরমালি ভাবে এটা বাতাস দিবে, এবং এটার যে ব্যাক সাইডের যে কন্ডেন্সারের যে হিটিংটা আছে, হিটিংটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এইটা আসলে ব্যবহার করা হচ্ছে বর্তমানে, যেটা এটা কুলার মোড। যখন রুমটা কমপ্লিট ঠান্ডা হয়ে যাবে তখন আপনি এটা ফ্যান মোডে দিয়ে দিলেন রাতের বেলা, এবং হঠাৎ করে যদি মনে হয় যে একটু এসি দরকার আছে, তখন আপনি এটা মোড চেঞ্জ করলে ওখান থেকে আবার ঠান্ডা বাতাসটা কিন্তু সবকিছু জি চলে আসবে। হ্যাঁ, পাশাপাশি কিন্তু এখানে টাইমারের ব্যবস্থা আছে, আপনি টাইমার সেট করে একটা নির্দিষ্ট সময়ের জন্য চালাতে পারবেন। এছাড়াও এখানে স্লিপ মোড আছে, আপনি এটা স্লিপ মোডেও চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে স্লিপ মোড দিয়ে দিলাম। ওকে, এটা স্লিপ মোডেও চলবে। ইয়েস, তো দারুণ। পোর্টেবল এসি কিন্তু আসলে দেখা যায় অনেকেরই প্রয়োজন, যারা নিতে চান তারা নিতে পারেন। এখন আসেন প্রাইসটা এবং গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা। প্রাইসের ব্যাপারটা তো বললামই যে আমরা প্রতিবারই কিন্তু এই প্রোডাক্টগুলোর উপর একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। এইটার মূলত মার্কেট প্রাইস আছে আপনার 52,000 টাকা। আচ্ছা, এই মুহূর্তে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা। আচ্ছা, এবং এইটা লিমিটেড সময়ের জন্য। যাদের পোর্টেবল এসি দরকার, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিব। ওকে, বিশেষ করে যারা ঢাকার মধ্যে আছে তারা হোম ডেলিভারি নিতে পারবে, এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে সেটা কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এটার কিন্তু প্রাইসে ভালো রকম একটা ডিসকাউন্ট আছে, যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন দ্রুত সময়ের জন্য, কারণ এই ডিসকাউন্ট কিন্তু আবার বেশি দিন থাকবে না, স্বল্প স্টক থাকে, আমরা ওইভাবেই দেই। তো যারা নিতে চান ফোন করে কথা বলতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, স্ক্রিনে। এছাড়া সরাসরি যদি আসেন সেক্ষেত্রে ফার্মগেট আনন্দ সিনেমার ওটা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় ক্রোকারিজ পার্কে চলে আসবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।